স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব হয় না। মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারতো, তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না। ভালোবাসি এই কথাটি আমরা সবাই বলতে পারি, শুধু পারি না সেই ভালোবাসার মূল্যটা দিতে। সবার উপর রাগ করবেন না। রাগ তার জন্য করা চলে যে রাগের মূল্য দিতে জানে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আসলে বিশ্বাস করুন, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কিছু মানুষকে আপনি যতই আপন মনে করবেন না কেন, আসলে সে ততটা আপন নয়। আপনি কখনো কি কাউকে এতটা ভালোবেসেছেন যার জন্য আপনাকে অনেক কাঁদতে হয়েছে? প্রতিটি ভুলের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকের কোনো ক্ষমা হয় না। অবশেষে কি জানেন, আজ আমিও ভালো থাকা শিখে গেছি। তবে অভিনয় করে সম্পর্ক ভাঙার কষ্ট দুজনেরই হয়। পার্থক্য শুধু এটাই, কারো আগে আবার কারো পরে। ভালোবাসার কাছে তারাই বারবার পরাজিত হয় যারা সত্যিকারে ভালোবাসার জন্য লড়াই করে যায়। ভালো থাকুন। আমাদের ভালো না রাখা মানুষগুলো যারা এক সময় আমাদের কাঁদতে শিখিয়েছে। 10 মিনিটের অনুভূতি, তৃপ্তি কখনো ভালোবাসা হতে পারে না। প্রকৃত ভালোবাসা সেটাই, যেটা কোনো পরিস্থিতিতেই প্রিয় মানুষটির হাতটি শক্ত করে ধরে রাখে, কোনো সময় ছাড়ে না। এরই নাম প্রকৃত ভালোবাসা। তুমি আমাকে ভুলে ভালোই আছো, তবে প্রিয়, তুমি শুনে দেখো, তুমি আমাকে প্রেমের যন্ত্রণা দিয়ে যে কষ্টটা দিয়েছ, আমিও বলবো সেই কষ্টটা, সেই অনুভূতিটা তুমি একদিন কারো না কারো কাছ থেকে পাবে। সেদিন বুঝবে, সেদিন তুমি এই অবাগার কথাটা অনেক বেশি মনে করবে, যে আমি তোমাকে কতটা ভালোবাসতাম। হয়তো বা পাশে ছিলাম, তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারোনি। যখন এক সময় আমি পৃথিবী ছেড়ে চলে যাব, তুমি আমাকে খুঁজে পাবে না, আমার ছায়াও দেখতে পাবে না। সেদিন আমার এই ভালোবাসার মূল্যটা তুমি ভালোভাবে বুঝতে পারবে। সেদিন বুঝে কোনো লাভ হবে না, কারণ এই আমিটা আর থাকবো না। প্রিয়, তুমি ভালো থাকো প্রিয়, সুখে থেকো।